ভারত গৌরব জ্যোতির্লিঙ্গ যাত্রা স্পেশাল ট্রেন। এই পুরো প্যাকেজটা হচ্ছে 11 রাত 12 দিনের। দামের ডিফারেंस অলমোস্ট 12,000 টাকা। ट्रेन को हम नया देखें एकदम और एक बर्थडे मनाने का अवसर मिला है फर्स्ट जर्नी के लिए आपके लिए। থ্যাংক ইউ। আর এখানে একটা বিশাল বড় আয়না রয়েছে। এটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ে ফার্স্ট ভারত গৌরব ট্রেন। পুরোটা পর্দা দেওয়া, মানে আমাকে বলেছে আই কার্ড দেখান, আমি আমাকে তুলেছি নি। খাস্তা কচুরি, সিঙ্গারা, কারণ এখন তো ট্রেনেই ঘর বাড়ি। বাথরুমে কিন্তু হ্যান্ড শাওয়ার রয়েছে। এটা হচ্ছে খাবার, কিছু লাগলে আবার চাওয়া যাবে। দূর আর চামচ দিয়ে ভালো লাগছে না। স্পেশাল ব্যাপারটা কিন্তু অতি অবশ্যই রয়েছে। স্পেশাল ট্রেন, স্পেশাল ট্যুর, স্পেশাল ব্যাপার স্যাপার। ভারত গৌরব ট্রেন এটা কিন্তু দেখো আপনাদের ক্যাম্পেনের আন্ডারে। যেখানে লোয়ার বার্থ ফাঁকা আছে সেখানে গিয়ে আপাতত বসছি। ইকোনমি বা স্লিপার, যেটাতে আমি যাচ্ছি, তার ভাড়া হচ্ছে। আমাদের রাত্রিরে খাবার দিয়ে গেল, মানে এখন মনে হচ্ছে স্লিপারের জায়গায় এসে নিলে হয়তো ভালো হতো। রাত্রিরে বালিশ চাদরের অপেক্ষা। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু রাইডার এসকেপ ইউটিউব চ্যানেল। আজকে হচ্ছে 20 মে 2023, আর আমি এখন আছি কলকাতা স্টেশন। শুরু হচ্ছে নতুন একটা জার্নি। তার আগে বলবো, পশ্চিমবঙ্গের জন্য ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে দুখানা গিফট হয়েছে। একটা হচ্ছে হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস, যেটা উড়িষ্যার ফার্স্ট আর পশ্চিমবঙ্গের সেকেন্ড বন্দে ভারত। সকালবেলা 6:10 চালু হয়েছে হাওড়া থেকে, আর কিছুক্ষণের মধ্যেই 12:35 পৌঁছে যাবে পুরী। আর সেকেন্ড, আমি যে ট্রেনে ট্রাভেল করব সেটা হচ্ছে ভারত গৌরব জ্যোতির্লিঙ্গ যাত্রা স্পেশাল ট্রেন। এটা IRCTC ট্যুরিজমের তরফ থেকে একটা প্যাকেজ ট্যুর, যেখানে 5খানা জ্যোতির্লিঙ্গ ঘুরে দেখাবে। ওমকারেশ্বর, নাগেশ্বর, ত্রিম্বাকেশ্বর, সোমনাথ আর লাস্টে মহাকালেশ্বর। এছাড়াও শিরদি সাই টেম্পল আছে, দ্বারকাধীশ টেম্পল, প্লাস স্ট্যাচু অফ ইউনিটিও যাবো এই ট্যুরে। এই পুরো প্যাকেজটা হচ্ছে 11 রাত 12 দিনের। পুরো প্যাকেজের খরচ কত, কিভাবে বুক করতে পারো, এই প্যাকেজটা ভালো খারাপ, কখন কোথায় দাঁড়াচ্ছে, কোথা থেকে বোর্ডিং করা যাবে, সব কিছু তোমাদেরকে এই পুরো সিরিজে দেখাবো। আর ইচ্ছা আছে এই পুরো ট্যুর, মানে 11 রাত্রি 12 দিনের এই পুরো ট্যুরের 11খানা বা 12খানা ভিডিও করব। মানে প্রত্যেক দিন একটা করে ভিডিও চেষ্টা করব। সারা দিন ট্রেনে বা কোনো হোটেলে গেলে সেখানে, বা মন্দির কিভাবে দেখলাম, এই প্যাকেজ অনুযায়ী তোমাদেরকে ভিডিও দেওয়ার। আর এই ভিডিওগুলো একটুখানি র টাইপের হবে, মানে আমি যে এক্সপিরিয়েন্স করব সেইগুলোই ডাইরেক্ট তোমাদেরকে দেখাবো। চলো, এবার 12:15 বাজে, আর আমাদের ট্রেন ছাড়ার কথা হচ্ছে 1টার সময়। আর কালকে IRCTC থেকে মেসেজ এসেছিলো 1 ঘন্টা আগে রিপোর্টিং করতে হবে। তো ভেতরে ঢুকে আগে বড় ব্যাগটা রেখে দিয়েছি, তারপর তোমাদেরকে আগে ইনফরমেশানগুলো দিয়ে দিই। প্রথমে তোমরা যখন স্টেশনে আসবে, কাউন্টার করা রয়েছে, ওখানে তোমাদের টিকিট দেখিয়ে, যেমন তোমরা ধরো স্লিপার, S2, S3 যেমন হবে, বা এসি যেরকম আছে সেই অনুযায়ী তোমাদেরকে আই কার্ড দেবে। আর আই কার্ডের মধ্যে, মানে এটা আমি পেছন দিকে দেখাচ্ছি, সামনের দিকে আমার মোবাইল নাম্বার মেনশন করা আছে। পুরো তোমার বয়স কত, মোবাইল নাম্বার কত, তারপরে তোমার নাম, সব কিছু এখানে থাকবে। প্লাস টিকিট, কোন বগিতে কত নম্বর সিট, সব কিছু এখানে দেওয়া থাকবে। তারপরে আমাদেরকে দেওয়া হলো হচ্ছে এই রুদ্রাক্ষের মালা। আর ইনফ্যাক্ট ওখানে দেখলাম টুপিও রাখা রয়েছে, যেটা ট্রেনে পরে ডিস্ট্রিবিউট করা হবে। তারপরে এখানে ইনগ্রেশন একটা সেলিব্রেশন মতো হলো, যেখানে ধুনো দেওয়া, ঢাক বাজানো, বেশ সুন্দর লাগছিল, একটা অন্য রকম ফিলিংস। আর তার মধ্যে দিয়ে ঢুকে মাথায় গোলাপ ফুলের পাপড়ি ছড়িয়ে ভেতরে আসা। আমি প্রথমে ভেবেছিলাম যে এরকম একটা ট্রেন করেছে কতজনই বা যাবে, কিন্তু আজকে কিন্তু ভালো লোক এসছে।
আর ইনফ্যাক্ট এসিতে লোক বেশি। মেনলি আমি তোমাদেরকে সবসময় চেষ্টা করি ভ্যালু ফর মানি জিনিস দেখানোর, সেই জন্যেই স্লিপারটা চয়েস করেছি। দামের ডিফারেন্স অলমোস্ট 12,000 টাকা। সে যাই হোক, ওগুলো নিয়ে পরে বলবো। আর ইনফ্যাক্ট এটা যেহেতু IRCTC ট্যুরিজম প্যাকেজ, তো ভবিষ্যতেও এই ট্রেন নিশ্চয়ই রান হবে, তখন তোমরা এই ভিডিও দেখে যেতে পারবে। সেটাই হচ্ছে এই ভিডিওর মেন উদ্দেশ্য। প্লাস এই প্রথম একটা জিনিস চালু হওয়া, সেটার একটা দেখার আনন্দ, সেটার জন্যই আজকে এই জার্নি। চলো এবার তোমাদেরকে আমার কোচটা দেখাই, সিটটা দেখাই। এইটা হচ্ছে আমার কোচ S2। চলো এবার দেখি ভেতরটা কেমন। এইটা হচ্ছে আমার বার্থ 50, মিডিল পড়েছে। এবার তোমাদেরকে অ্যামিনিটিসগুলো দেখাই। নর্মাল যেমন থাকে, এখানে লোয়ার, মিডিল, এদিকে আপার, ওপরে পাখা রয়েছে যেহেতু এটা একটা স্লিপার ক্লাস। এখানে একটা আয়না, এদিকে একটা প্লাগ পয়েন্ট, এদিকে একটা প্লাগ পয়েন্ট। এছাড়া এখানে হ্যাঙ্গার, এখানে জিনিসপত্র রাখার নেট, আর এদিকে জলের বোতল রাখার জায়গা। এদিকে নিচে একটা হচ্ছে সাইড লোয়ার, এদিকে হচ্ছে সাইড আপার। এখানে একটা প্লাগ পয়েন্ট, এখানে একটা প্লাগ পয়েন্ট, আর নিচে কোনো প্লাগ পয়েন্ট নেই। আর এদিকে যেমন দেখালাম ওদিকে নেট। গদিগুলো বেশ কমফোর্টেবল আছে। দাদা বলছে যে প্রথম দিন বলে এত ভালো। আমার পাশেই দাদা বসেছে 49। फर्स्ट टाइम फर्स्ट यूज कर रहे हैं। हाँ, अभी वही। जितना बार यूज किए हैं वो यूज ही था, और हर ट्रेन को हम लोग पूरा नहीं देखे हैं। आज पहली बार किसी चीज ट्रेन को हम नया देखे हैं, एकदम। और एक बर्थडे मनाने का अवसर मिला है। बहुत हाँ। अच्छे। अभी तक तो ठीक ही है, महादेव जी का दर्शन होते जाएगा। एकदम। फर्स्ट जर्नी के लिए आपके लिए थैंक यू दादा। अभी तो 12 दिन है, एक साथ बातें करेंगे, एक्सपीरियंस शेयर करेंगे। जरूर जरूर जरूर। যেমন দাদা বললো প্রথমবার বলে একদম পুরো ঝাঁ চকচকে একটা ব্যাপার রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ লাগছে, দারুণ। চলো বাথরুমটা তোমাদেরকে দেখাই। এদিকে ডাস্টবিন স্বাভাবিকভাবে পরিষ্কার, এটা বেসিন, জল ভালো, আর ইনফ্যাক্ট কলের কোয়ালিটি খুব ভালো। এদিকে হচ্ছে তোমার ওয়াশরুম, এখানে জল পড়ে যাচ্ছে, কেউ খুলেছিল, এটাও পরিষ্কার নতুন বলে। আর এদিকে কোমর পরিষ্কার, এদিকে যেমন থাকে সেরকম। আর এখানে একটা বিশাল বড় আয়না রয়েছে। আর এখানে হচ্ছে ইলেকট্রিক ফ্ল্যাশ, এ দেখো গ্রিন লাইট জ্বলছে। এটা যদি প্রেস করো তাহলে কিছুক্ষণ বন্ধ হয়ে যাবে, তারপরে আবার ফ্ল্যাশ হয়ে গেলে লাইট নিভে যাবে। এদিকটা ছিল হচ্ছে ওয়েস্টার্ন, আর এদিকটা হচ্ছে ইন্ডিয়ান। সেম জিনিস, সব পরিষ্কার পরিচ্ছন্ন, শুধু ইন্ডিয়ান। সামনে এসি কোচের দিকে প্রোগ্রাম হবে, ইনগ্রেশন প্রোগ্রাম। যে কোনো জিনিসে ইনগ্রেশন ব্যাপারটাই আলাদা। এটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ের ফার্স্ট ভারত গৌরব ট্রেন, তো এর ট্রিটমেন্টটাও আলাদা। আর ইনফ্যাক্ট এখানে চারদিকে প্রোগ্রাম হচ্ছে, যেমন তোমাদেরকে দেখালাম, বিভিন্ন ট্রেডিশনাল ডান্স হচ্ছে, দারুণ সুন্দর লাগলো ব্যাপারটা। যখন এসি কোচের ওখানে প্রোগ্রাম হচ্ছিল, ওখানে আমি রিকোয়েস্ট করে ভেতরে ঢুকে এসি কোচের ভিডিও করেছি, ওটা আগে তোমরা দেখে নাও। এসি কামরাটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই, মারাত্মক চিল। এদিকটা ফাঁকা আছে, নর্মাল মানে সেম সিট, গদি হ্যাঁ সেমই। এখানে তোমার লোয়ার, মিডিল, আপার, সুইচ বোর্ড এখানে বেশি। এখানে একটা প্লাগ, এদিকে একটা, নিচে একটা, সেম এই সাইডে দুটো, আর এখানে। আর এখানে হচ্ছে তোমার লাইট, সব কটাতেই আছে। এখানে আছে, এদিকে, এখানে, আর ইনফ্যাক্ট ওপরেও রয়েছে। আর যেমন নর্মালি এসি ক্লাসে থাকে, এখানে তোমার র্যাক, এদিকে হচ্ছে আয়না, আর এখানে হচ্ছে টেবিল, আর বোতল হোল্ডার তলায়। তবে একটা যেটা ভালো জিনিস দেখো, পুরোটা পর্দা দেওয়া, মানে এখানে যেমন সাইড আপার যার আছে তার পর্দা দিয়ে ঘেরা পুরো, এ দেখো নিচে এখানে পর্দা দিয়ে সেপারেট, প্লাস এই যে জায়গাটা এটাও পুরো পর্দা দিয়ে ঢেকে দেওয়া যায়। এই ট্রেনের যদি কি কম্পোনেন্ট বলি, বা যেগুলো হচ্ছে হাইলাইট, যেমন প্রত্যেকটা কোচে একটা করে তোমার ম্যানেজার থাকবে, প্লাস সেফটি থাকবে, যেহেতু অনেক দিনের ট্রেন জার্নি, মানে ট্রেনেই থাকা খাওয়া সব হবে, তো লাগেজপত্র থেকে শুরু করে সব কিছু সেফটি। আর
বাইরের যে কোনো লোক, মানে ধরো প্ল্যাটফর্মে যারা রয়েছে, কেউ হয়তো প্ল্যাটফর্ম টিকিট কেটে ঢুকে ট্রেনের দিকে আসার চেষ্টা করছে, তাদের কিন্তু পুরোপুরি কন্ট্রোল, মানে এদিকে আসা যাবে না। এইটা একটা খুব ভালো জিনিস। তো চলো এবার ট্রেনে উঠি। 1টা বাজে, 1:02, ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে। আশা করছি প্রথম দিন যেহেতু প্রোগ্রাম হচ্ছে হয়তো একটু দেরি হবে, চেষ্টা করব যদি কিছু হয় তোমাদেরকে ওটাও দেখানো। 1:04 আমাদের ট্রেন ছেড়ে দেবে। ফাইনালি পিক আপ নিয়ে নিয়েছি। আমাদের ট্রেন ছেড়েছিল অ্যাকচুয়ালি 1:04, 1:05 নাগাদ, কিন্তু যেহেতু অনেকে ছবি তুলছে, প্রোগ্রাম হচ্ছে, অনেক চিফ গেস্টরা এসছেন, সেজন্য একদম স্লো করতে করতে 5 মিনিট কাটিয়ে 1:10 পুরো স্টেশন থেকে বেরোনোর সময় পিক আপ নিয়ে বেরোলো। এবার শুরু হলো অ্যাকচুয়াল ট্যুর। কিন্তু আমার প্রশ্ন একটাই, দুপুরে কি লাঞ্চ দেবে? যেহেতু ওই 1:10 নাগাদ ছেড়েছি, ওটা হচ্ছে দেখার বিষয়। আমরা এখন দমদম স্টেশন ক্রস করছি, আর এই আমার আই কার্ড আমাকে মেরে ফেলবে পুরো। একটু আগে টিকিট চেক করতে এসছে, মানে ওই আই কার্ড মেনলি সব কিছু লেখা থাকে, সিট নাম্বার, নাম, ফোন নাম্বার লেখা থাকে। আমি দেখাতে গেছি, আমাকে বলেছে আই কার্ড দেখান, আমি আমাকে তুলেছি, নেই। মেসেজ দেখিয়েছি, কিন্তু আই কার্ড তো লাগবে, এত দিনের 12 দিনের কমপ্লিট ট্রিপ এটা। সে লাস্ট অবধি দরজার কাছে দৌড়ে গেলাম, গিয়ে দেখি দরজার সামনে পড়ে রয়েছে। ভালো কথা, এসে আবার লাগালাম, আবার এখন খুলে গেছে। এবার এটাকে কিছু একটা দড়ি পড়ি দিয়ে বাঁধতে হবে মনে হচ্ছে, নাহলে আমি মোটামুটি লাস্ট দিন অবধি ওই হাতে করে আধার কার্ড নিয়ে ঘুরে বেড়াবো। এটা হচ্ছে 19413 আহমেদাবাদ কলকাতা। মনে হয় এটা যাওয়ার জন্যই আমাদের ট্রেনটাকে দাঁড় করিয়ে রেখেছে। স্পেশাল ট্রেন তো, সেজন্য স্পেশালভাবে দাঁড় করাই আর। সে যাই হোক, ট্রেন স্পিড নিয়ে নিয়েছে, একটুখানি ঘামটা শোকাই, তোমরা বাইরের ভিউ দেখো। আর 2টোর সময় ঠিক আজকে অরুণাচলের 2nd এপিসোড রিলিজ হবে। একটু পরে খাবার দেবে আশা করছি, তারপরে তোমাদেরকে ভাড়াবো। ফোন এত গরম হয়ে গেছে, কভার খুলে দিতে হলো, জানি না কি হচ্ছে, ল্যাগ খাচ্ছে পুরো। সে যাই হোক, আমাদেরকে স্ন্যাক্স টাইপের একটা আইটেম দিয়ে গেল, দেখি কি আছে ভেতরে। ও খাস্তা কচুরি, সিঙ্গাড়া, এদিকে হচ্ছে তোমার দরবেশ। সিঙ্গাড়াটা ঠান্ডা, খাস্তা কচুরিও ঠান্ডা, দেখা যাক। গরম হলে ভালো হতো। সিঙ্গাড়াটা খেয়ে দেখি। ঠিকঠাক, তবে আমার লাড্ডুটা মনে হচ্ছে খুব ভালো হবে। এটা কিন্তু নর্মাল এক্সপ্রেস ট্রেন বা লোকাল ট্রেন নয়, শুধু এই স্পেসিফিক কিছু স্টেশন আছে যেখান থেকে আর কি লোক বোট করতে পারে। তাও এটা নয় যে তুমি স্টেশনে এলে ট্রেনে উঠে গেলে, এরম না, তোমাকে আগে থেকে টিকিট কাটতে হবে। সেটা তুমি অফলাইনে কাটতে পারো বা অনলাইনে। অনলাইনে IRCTC ট্যুরিজমের যে লিঙ্ক আছে সেটা আমি তলায় ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে কাটতে পারো। আর যদি অফলাইনে কাটতে চাও, প্রত্যেকটা জায়গায় কিছু কিছু বড় ওই IRCTC ট্যুরিজমের অফিস আছে, যেমন কলকাতায় আছে তোমার ওই নিউ কয়লাঘাটার ওখানে। তোমরা চাইলে ওখানে গিয়ে কথা বলে টিকিট কাটতে পারো। আর ইনফ্যাক্ট স্টেশন ওয়াইজ ম্যানেজারও অ্যাসাইন করা আছে, যারা এই ভারত গৌরব ট্রেনের আর কি ইনফরমেশান বা বুকিং বা কোনো কোয়ারি থাকলে সেগুলো হ্যান্ডেল করে। তো IRCTC সাইটে গিয়ে যদি তোমরা বুকিং করো, সেই ক্ষেত্রে তোমাদেরকে প্রথমত ক্লাসের একটা অপশান দেবে, যেমন আছে ইকোনমি মানে স্লিপার, স্ট্যান্ডার্ড মানে 3rd AC, আর হচ্ছে কমফোর্ট মানে 2 AC। এবার যদি সিট নাম্বার বলি, স্লিপারে আছে 315টা সিট, 3rd AC-তে 297টা, আর 2 AC-তে হচ্ছে 44টা। ভাড়াটা তোমাদেরকে আমি একটু পরে বলছি, তার আগে বলি প্রসেস। তোমরা সিলেক্ট করবে কোন স্টেশন থেকে উঠবে, কোন স্টেশনে নামবে। যেমন আমি সিলেক্ট করেছি কলকাতা থেকে আমার জার্নি শুরু করব, মানে একদম টার্মিনাল পয়েন্ট, আবার কলকাতাতে এসেই শেষ করব। তোমাদের কাছে অপশান আছে যেগুলো তোমাদেরকে আমি ডে ওয়াইজ বলতে থাকবো কোন কোন স্টেশন থেকে বোর্ড করা যায়। আজ আর কাল এই 2টো দিনই হচ্ছে বোর্ডিং করতে পারবে, তারপরে আর কোথাও থেকে বোর্ডিং করা যাবে না। তারপর তোমরা ক্লাস সিলেক্ট করে নেক্সট করবে, তোমাদের যে পার্সোনাল ইনফরমেশান মানে নাম, বয়স, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, এই পার্সোনাল ইনফরমেশানগুলো দিতে হবে। তারপরে যাবে পেমেন্ট পেজে। পেমেন্ট পেজে কী হবে, ফেয়ার যেটা থাকবে সেটা প্লাস GST, তার সাথে আবার পেমেন্ট গেটওয়ে চার্জেস দিতে হবে। তোমাকে 2 থেকে 4 দিন আগে ফোন করে
ট্যুর হচ্ছে কনফার্ম বলবে, প্লাস সিট নাম্বার দেবে। আমাকে 18 তারিখ ফোন করে বলেছিল যে আমার কোচ নাম্বার S2 আর বার্থ হচ্ছে 50 মিডল বার্থ। যদি আমি ওনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যদি লোয়ার বার্থ করা যায়, ওনারা বললেন যে আপনি ট্রেনে উঠে কথা বলবেন, ওখানে চেঞ্জ হলেও হতে পারে। তারপরে 19 তারিখ মানে কালকে আমাকে ফোন করে বলা হয় যে এই ট্রেনটা 1টার সময় ছাড়বে। হ্যাঁ, এই ট্রেনটা কখন ছাড়বে আগে বলা ছিল না, শুধু যখন বুক করেছিলাম জানতাম 20 তারিখ আফটারনুনে ছাড়বে। এবার আফটারনুন মানে 12টার পর থেকে বিকেলবেলা 4টে-5টা অবধিও হতে পারে। তো সেই টাইমটা আমাকে কালকে কনফার্ম করেছে। আর ইনফ্যাক্ট তোমরা যারা কমিউনিটি পোস্ট পড়ো জানবে আমি লিখেছিলাম যে 100% টাকা দিয়ে বুক করা সত্ত্বেও এখনও ট্যুর কনফার্ম হয়নি। আশা করবো প্রথমবার বলে হয়তো একটু প্রবলেম হয়েছে, কিন্তু ভবিষ্যতে যখন কেউ টিকিট বুক করবে তখন যদি তারা সিট নাম্বার প্লাস কখন ছাড়বে ট্রেনটা এই দুটো জানতে পারে আমার কোনো কমপ্লেন থাকবে না। আর হ্যাঁ, এটা অনেক ট্যুরেই থাকে, অনেক ট্যুর অপারেটারই বলে যে মিনিমাম যদি সিট বুক না হয় তাহলে আমরা ট্যুর ক্যান্সেল করে দেবো, এটা তো কিছু করার নেই। প্লাস প্রাকৃতিক বিপর্যয় বা কোনো মানে আনফোরসিন ইভেন্টসে ক্যান্সেল হতে পারে, সেটা আলাদা ব্যাপার। চলো একটু রেস্ট করি, এই টি শার্টটা চেঞ্জ করি, কারণ এখন তো ট্রেনেই ঘর বাড়ি, চেঞ্জ করতে অসুবিধে নেই। আর তারপরে যখন দুপুরের খাবার দেবে তখন তোমাদের সাথে আবার কথা বলছি। আপাতত ড্রেস চেঞ্জ করে এদিকে চলে এসেছি। এটা হচ্ছে 57 নম্বর, মানে আমারটা এর পরেই। এদিকটা ফাঁকা রয়েছে আপাতত। আর একটা জিনিস তোমাদেরকে আমি পুরোটা দেখানো হয়নি, সেটা হচ্ছে বাথরুমে কিন্তু হ্যান্ড শাওয়ার রয়েছে, প্লাস কোমরের জন্য তোমার নর্মাল যেমন ওই জেট স্প্রে থাকে ছোটো শাওয়ার, ওটাও রয়েছে। এই ড্রেস চেঞ্জ করতে গেলাম যখন তখন দেখতে পেলাম। এখন বাজে 2:33। আমাদের ট্রেন এসে পৌঁছলো ব্যান্ডেল। ফার্স্ট অফিসিয়াল বোর্ডিং পয়েন্ট কলকাতার পরে ফার্স্ট হচ্ছে ব্যান্ডেলে দাঁড়াবে, তারপরে বর্ধমান, বোলপুর, এই করে আজকে সারা দিন রাত, কালকে সারা দিন রাত অবধি প্রয়াগরাজ পৌঁছবো। ওইখানে হচ্ছে লাস্ট বোর্ডিং পয়েন্ট। যেহেতু এটা ডে ওয়াইজ ভিডিও, তোমাদেরকে যদি আজকের বোর্ডিং পয়েন্টগুলো বলি তাহলে কলকাতার পরে হচ্ছে ব্যান্ডেল, বর্ধমান, বোলপুর শান্তিনিকেতন, রামপুর হাট, পাকুর, সাহিবগঞ্জ, কাহালগাঁও। মানে লাস্ট তিনটে মানে পাকুর, সাহিবগঞ্জ, পাহালগাঁও, এই তিনটে হচ্ছে ঝাড়খণ্ড, বাকি সব হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আর এখানে কোথাও কিন্তু কোনো টাইম মেনশন নেই। ট্রেন ধরো আমাদের 1টার সময় ছেড়েছে, এটা আমি কালকে জানতে পেরেছি। এরকম সবাইকে ফোন করে করে তাদের বোর্ডিং টাইম জানানো হয়েছে। এই এখন আমাদেরকে এসে ট্রে দিয়ে গেল, আমি তো অন্য সিটে বসে রয়েছি, এখানেই রাখি আপাতত। চাওয়াল ভি হে, রাইস ভি হে, তো এগ রুটি দিয়েছি। अलग से हाँ, पनीर की सब्जी। अभी और कुछ है? नहीं है अभी नहीं है ना। ঠিক আছে, এটা হচ্ছে খাবার। প্রথমে এলো ট্রে, তারপরে এলো অ্যালুমিনিয়ামের থালা, রুটি, ভাত, এদিকে হচ্ছে একটা সবজি, ডাল, এখানে পনির, আর একটা এরকম কাঠের চামচ দিয়েছে, পিকেল, আর এখানে সোনপাপড়ি 1 পিস। আশা করছি ফ্রেমে চলে আসবো। এবার খাবারটা খেয়ে দেখি। প্রথমে হচ্ছে পনির, ভালো করেছো। ইনফ্যাক্ট আমি জিজ্ঞাসা করে যা জানতে পারলাম কিছু লাগলে আবার চাওয়া যাবে। রুটি নিয়ে নেয়, রুটি দিতে এসেছিল। সরি, ওখান থেকে ফোনটা পড়ে গেছিলো, সেটা ওখান থেকে এখানে নিয়ে এলাম। ইন জেনারেল আমি সবসময় বলি ট্রেনের খাবার ভালো, তার কারণ ধরো কারোর সুগার আছে, চিনি কম, যার ধরো প্রেশারের প্রবলেম, নুন কম বা ঝাল ফাল কম থাকে, ব্যালেন্স খাবার আমার মনে হয়। তবে এটা ব্যালেন্সই, কিন্তু একটু কোয়ালিটি বেটার। আমার ডালটা রাইসটা খেয়ে নিতে, ডালটাও খেতে ভালো, কারি পাতা দেবো, কিন্তু আমার ভালো লাগে বেশি। सब्जी चाहिए भाई साहब? हाँ,
थोड़ा सा पनीर दे दीजिए, थोड़ा सा पनीर है ना, हाँ। थोड़ा सा दीजिए, थोड़ा सा। দূর আর চামচ দিয়ে ভালো লাগছে না, ওই চামচ অতটা ভালো না। দেখো যেটা বলছি বুঝতে পারবে, চামচ বা দেখো ফ্ল্যাট টাইপের, এটা যদি একটুখানি ঢোকা হতো তাহলে সুবিধা হতো। বারবার ধরে এসে জিজ্ঞাসা করে গেল আর কি লাগবে। মানে বন্দে ভারতের এক্সপিরিয়েন্স ভালো, টাইম টু টাইম সব আসে ঠিক আছে, কিন্তু এখানে না একটুখানি এই আতিথেয়তা, একটু ভালোবাসা, একটুখানি মানে গেস্ট টাইপের বা একটুখানি স্পেশাল ফিল করায়। নো ডাউট ভারত গৌরবের লাক্সারি ট্রেনও আছে যেখানে তোমরা ডাইনিং টেবিল পাবে, ওখানে বসে খেতে পারবে, কিন্তু এখানে বাড়তে বসে খাওয়াচ্ছে ঠিকই, কিন্তু স্পেশাল ব্যাপারটা কিন্তু অতি অবশ্যই রয়েছে। এখনো পর্যন্ত 10-এ 10, এবার পরেরটা জানি না। বেশ ভালো এক্সপিরিয়েন্স আপাতত, মানে লোকজনের ব্যবহার, কথাবার্তা, পরিষ্কার পরিচ্ছন্নতা। যদিও নতুন ট্রেন এলএইচবি ড্যাক, আর যেটা গন্ডগোল সেটা হলো জাস্ট ট্রেনটা স্পিড নিয়েছে, আমার ঘুম ঘুম পাচ্ছে, মেমারি ঢুকছিল, তারপরে ওখানে দাঁড়ালো মোটামুটি আধ ঘন্টার জন্য গ্যারেজ। জানি না হয়তো কোনো ট্রেন পাস করবে, এটাও হতে পারে, কারণ এটা স্পেশাল ট্রেন, এটা ঘুরে যাচ্ছে। আমরা কিন্তু এখান থেকে ডাইরেক্ট মুঘলসরাই বা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশন বা ওদিকে প্রয়াগরাজের দিকে যাচ্ছি না, আমরা কিন্তু এখান থেকে শান্তিনিকেতন, পাকুর ঘুরে, মানে এখান থেকে প্রথমে যাবো ঝাড়গ্রাম, ওখান থেকে বিহার, বিহার থেকে ইউপি, মানে পুরো এরম করে ঘুরবো নর্থ বেঙ্গলের কাছ দিয়ে যাওয়ার মতো। স্পেশাল ট্রেন, স্পেশাল ট্যুর, স্পেশাল ব্যাপার স্যাপার, তাতে আমার কোনো আপত্তি নেই। ইন জেনারেল আমরা ট্রেন জার্নিতে কী করি, ট্রেনে উঠি, অপেক্ষা করি কখন ট্রেন থেকে নামবো, ডেস্টিনেশনে যাব। আর এখানে আগামী 11 দিনের মধ্যে 9 দিন ট্রেনেই থাকা, তো ওইটা হয়তো একটু বোরিং হতে পারে অনেকের ক্ষেত্রে, হয়তো এই দুলুনি, এই ঝাঁকুনি বা অনেকের এই মানে হাওয়া আওয়াজ এগুলোতে প্রবলেম হতে পারে। তাদের জন্য এসিটা বেটার কম্পারেটিভলি, অন্তত আওয়াজ, গরম গরম হাওয়া এগুলো অন্তত থাকবে না। তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, এই যে ভারত গৌরব ট্রেন, এটা কিন্তু দেখো আপনাদের ক্যাম্পেনের আন্ডারে, মানে আমাদের দেশের যে হিস্ট্রি, আমাদের দেশের কালচার, সংস্কৃতি বা আমাদের দেশের যে গর্ব, সেই জিনিসগুলোকে রিপ্রেজেন্ট করবার জন্য এই ট্রেনটা চালু করা। তোমরা যদি দেখো পুরো ট্রেনের যে এই ডিজাইনটা আছে না, এই পুরো ডিজাইনটা দেখো আমাদের হেরিটেজ নিয়ে, মানে আমাদের এখানে ধরো যে পশুগুলো পাওয়া যায় আমাদের দেশে বিখ্যাত, সেগুলো সব এখানে রয়েছে। এখানে দশাশ্বমেধ ঘাট, মন্দির, এদিকে তোমার যে জটায়ু নতুন করেছে, এছাড়া সব কিছু দেখো পুরো দারুণভাবে এই জিনিসটাকে না পুরো রিপ্রেজেন্ট করা আছে। মেনলি কিছু হিস্টোরিক্যাল জায়গা বা তীর্থক্ষেত্রের মধ্যে এই একটা প্যাকেজ ট্যুর, ট্রেনে প্যাকেজ ট্যুর আর কি, এটা করার চেষ্টা চালাচ্ছে IRCTC ট্যুরিজম। এই প্রত্যেকটা বগিতে কিন্তু RPF রয়েছে, আর প্রত্যেকটা স্টেশনে নেবে ওরা দাঁড়িয়ে থাকছেন যে বাইরের লোক উঠতে গেলে আটকাবেন বলে। এটা একটা খুব ভালো জিনিস, মানে লাগেজ ফগেজ রেখে আরাম করে তোমরা ঘুমোতে পারবে, কোনো অসুবিধে নেই। এখানে এসে কড লাইন আর মেন লাইন মার্জ হচ্ছে, এদিকে এটা হচ্ছে কড লাইন আর আমাদেরটা হচ্ছে মেন লাইন। বর্ধমান থেকে অনেক লোক ঘুরবে এখানে, 57-58 প্রায় 25 মিনিট ধরে বর্ধমানে দাঁড়িয়ে। মেনলি সিগন্যাল হয়নি, আর দ্বিতীয়ত এখানে অনেক লোক উঠেছে। আমি যে পাশেটা এসে বসেছিলাম সেখানে লোক ভর্তি হয়ে গেছে, মানে আমার আগেরটা আমার পরেরটা দুটোই ভর্তি। আমাদেরটাই শুধু আমরা দুজন আছি, সকালে যিনি কথা বলছিলেন উনি আর আমি। তবে জার্নিটা একটু বোরিং টাইপের, মানে তোমরা যদি কারোর সাথে কথা না বললো বা
মানে এমনি ওই ইন্টারাকশান না হতে থাকে না, বোরিং লাগবে। কারণ কিছু তো করার নেই, তুমি একটা ট্রেনে রয়েছো, আর ইনফ্যাক্ট ম্যাক্সিমাম স্টেশনে দাঁড়াবে না, দাঁড়ালেও 2 মিনিট 5 মিনিট 10 মিনিট কোনো সিওরিটি নেই কোথায় কতক্ষণ দাঁড়াবে। তো এইটা একটা প্রবলেম আমার যেটা মনে হলো। আদারওয়াইজ যদি ফ্যামিলি নিয়ে আসো 2 জন 3 জন 5 জন, যত লোক বাড়বে তত মজা বাড়বে, এখানে আনন্দ করতে পারবে, পুরো হোটেলের মতো ফিল হবে। 5:03 আমাদের ট্রেন ছেড়ে দেবে। चाय नहीं कॉफी कॉफ़ी दीजिए, बाद में भी मिलेगा क्या या एक बार ही मिलेगा? एक बार ये चाय लीजिए कॉफी अभी चाय दे दीजिए, कल सुबह कॉफ़ी भी लेंगे। चाय चाय चाय, ও এটা হচ্ছে কফি, পরের বার খাবো। नहीं मैं चाय ले लिया, জাস্ট অ্যাড হট ওয়াটার। ওই তো দাদা এসে গেছে গরম জল নিয়ে। চলো প্রিমিক্সের প্রথমবার চা খাই। চাটা টেস্টটা ভালো কিন্তু পাতলা, পরের বার কফি খাবো। गणदेवता एक्सप्रेस सिद्धरामी प्लाटफॉर्म नंबर 2। ফাইনালি এখন বাজে 7টা, এসে পৌঁছলাম বোলপুর শান্তিনিকেতন। 2-3টে স্টেশনে অনেকক্ষণ করে দাঁড়িয়েছে, আর সব থেকে বেশি দাঁড়িয়েছে হচ্ছে মেমারিতে। আর এটাও একটা বোর্ডিং পয়েন্ট, এখান থেকেও কিছু লোক আমাদের কামরাতে উঠেছে। আর আশ্চর্যজনকভাবে মানে আমারটা সিট নাম্বার হচ্ছে 50 থেকে এখানে টোটাল 80টা করে সিট আছে। এবার 40 থেকে 80 অবধি লোক বেশি, আর 40 থেকে 1 অবধি লোক অনেক কম, মানে হাতে গুললে হয়তো 4 কি 5 জন হবে। আমার আর কি, আমি এদিক ওদিক লটের পটের করে বেড়াচ্ছি, যেখানে লোয়ার বার্থ ফাঁকা আছে সেখানে গিয়ে আপাতত বসছি, কারণ মেনলি মিডল বার্থ আপার বার্থে সারাক্ষণ বসে থাকাটা একটা প্রবলেম। চলো এবার ট্রেন ছাড়বে, সিগন্যাল পেয়েছে তাড়াতাড়ি। এবার যদি তোমাদেরকে ট্রেনের ক্লাসের ব্যাপারে বলি, তাহলে প্রথম হচ্ছে ইকোনমি বা স্লিপার, যেটাতে আমি যাচ্ছি, তার ভাড়া হচ্ছে 20,060 টাকা। সেকেন্ড হচ্ছে স্ট্যান্ডার্ড বা 3 AC, যার চার্জেস হচ্ছে 31,800 টাকা। লাস্ট হচ্ছে কমফোর্ট বা 2 AC, যেটার ভাড়া সম্ভবত 41,600, তলায় লিখে দেবো। তো ট্রেন এখন জাস্ট শান্তিনিকেতন থেকে ছেড়ে বেরোচ্ছে। আমি একটু আগেই উঠে এসেছিলাম, সিগন্যাল হয়ে গেছে দেখে, মোটামুটি মিনিট 2 পরে ছাড়লো। তো এরপরে দাঁড়াবে হচ্ছে রামপুর হাট, ওখান থেকেও কিছু লোক বোর্ডিং করবে। ফাইনালি আর একটা সিট জোগাড় করেছি, 17 নম্বর। এটা হচ্ছে লোয়ার বার্থ, আর একদম যেদিকে ট্রেন যাচ্ছি সেরকম। আর এই পুরো কূপটাই ফাঁকা, সেই জন্যই সিলেক্ট করা। মেনলি প্রত্যেকটা কোচে ইনচার্জ রয়েছে, তার থেকেই এটা জানতে পারলাম যে এটা ফাঁকা। তো ল্যাপটপটা নিয়ে এখানে এসেছি, এবার একটু এডিট করব। তো চলো আপাতত কাজ করি, রাত্রিতে যখন খাবার আসবে তখন তোমাদেরকে দেখাবো। আমাদের রাত্রিরে খাবার দিয়ে গেল, এদিকে ভাত, ডাল, পাঁপড় ভাজা, একটা রসগোল্লা, আর এদিকে হচ্ছে আলুর তরকারি, আলু কড়াইশুঁটি এসব দিয়ে। আর এটা হচ্ছে চাপাটি, হালকা করে বোধহয় তেল মাখানো আছে। দেখো ওয়াইড অ্যাঙ্গেলে তুলবো বলে ফ্ল্যাশ জেলে ভিডিও করছি। সে যাই হোক, খাবারটা খেয়ে দেখি কেমন। দুপুরেরটা তো বেশ ভালোই লেগেছিল। रोटी सर जी रोटी रोटी कुछ चाहिए आपको? नहीं अभी तो कुछ नहीं चाहिए सिर्फ। अरे চামচটার কি মানে? আরে চামচটার কি মানে দেখো তুমি, চামচ লোকে দই এরকম চামচে খায়,
আলুর তরকারিটা ভালো খেতে, কিন্তু তেল ভাসা ভাসা। ও তোমায় তো টাইমটাই বলা হয়নি, 8টার সময় আমাদের খেতে দিয়ে দিয়েছে। তবে লোকজন কিন্তু হাসি মুখে এসে বারবার জিজ্ঞাসা করে যাচ্ছে রুটি লাগবে কিনা, ডাল লাগবে কিনা, ভাত, পাঁপড়টা এখনো জিজ্ঞাসা করেনি। এখন বাজে হচ্ছে 9:04, মোটামুটি 9:02 নাগাদ আমরা এসে পৌঁছলাম হচ্ছে নলহাটি জাংশন। এখানে কোনো হল্ট নেই বা বোর্ডিং পয়েন্ট নয়, শুধুমাত্র সিগন্যালিংয়ের প্রবলেমের জন্য বা সিগন্যাল পাইনি বলে আমরা এখানে দাঁড়ালাম। হর্ন মারছে, সম্ভবত ছাড়বে। এখনও পর্যন্ত যদি এক্সপিরিয়েন্স বলি খুবই ভালো, শুধু একটাই জিনিস, প্রচণ্ড গরম লাগছে। মানে এখন মনে হচ্ছে স্লিপারের জায়গায় এসি নিলে হয়তো ভালো হতো, কিন্তু ডিফারেন্সটাও প্রায় 11,800 টাকা মতো, 11,740 টাকা জিএসটি ফিএসটি বাদ দিয়ে। আমি বেস ফেয়ারের কথা বলছি। হাওয়া দিলে বা মুখটা এরম বার করলে অতটা মনে হচ্ছে না, কিন্তু গরম আছে আর এটা ফিলও হচ্ছে। সে যাই হোক, তোমাদেরকে চেষ্টা করলাম প্রথম দিন এক্সপিরিয়েন্স কেমন বা এই পুরো ব্যবস্থাটা কীরকম সেটা দেখানোর। প্লাস আজকে যতবার খাবার দিল, স্ন্যাক্স, লাঞ্চ, তারপরে চা আর রাত্রিবেলার খাবার, সেগুলো তোমাদেরকে দেখালাম। আর কালকে মেনলি আমরা সারাদিনই এই বোর্ডিং খেলা খেলবো। মানে মোটামুটি বিহার, তারপরে তোমার ইউপি, বিভিন্ন জায়গা থেকে লোকে বোট করবে ট্রেনে, দিয়ে পরশুদিন আমরা উজ্জয়ন পৌঁছবো। আর এই ট্যুরটার কী কী রুলস অ্যান্ড রেগুলেশন আছে বা কী কী ইনক্লুড থাকবে, কী কী এক্সক্লুড থাকবে, সেগুলো কালকের ভিডিওতে আলোচনা করবো। মানে আজকের ভিডিওটা মোটামুটি বড় হয়ে যাচ্ছে, আর কালকের দিনটা শুধু বোর্ডিং হবে, সেখানে একটু ইন্টারেস্টিং রাখার জন্য এই বাকি টপিকগুলো ওখানে কভার করবো। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। যদি তোমাদের কোনো মন্তব্য থাকে বা প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে ডিসলাইক করতে পারো, কোনো অসুবিধা নেই। চলো তাহলে আজকের মতো এইটুকুনি, দেখা হবে পরের ভিডিওতে। বাই। বাকি সব মোটামুটি কভার হয়ে গেছে, চেষ্টা করেছি যতটা সম্ভব তোমাদেরকে দেখানো যায়। এবার শুধু রাত্রিরে বালিশ চাদরের অপেক্ষা করছি। চলো তাহলে টাটা, গুড নাইট।